ক্রিস্টাল ক্লিয়ার জল। হ্যালো গাইস, আজকে আমরা বেরোচ্ছি নর্থ সিকিম। এটা আমাদের বাইক, যেটা নিয়ে আমরা নর্থ সিকিম ট্যুর করব। আর এই হচ্ছে আমাদের হোটেল, যেখানে আমরা আগের দিন স্টে করেছিলাম, মানে লাস্ট নাইটে স্টে করেছিলাম। তো এটাই আমার প্রথম ট্রাভেল ব্লগ হতে যাচ্ছে নর্থ সিকিমের। তো আমরা স্টার্ট করব বাইক, লেটস গো। হ্যালো, আমরা এখন ব্রেকফাস্ট করার জন্য দাঁড়িয়েছি। তো আমাদের এই যে ব্রেকফাস্ট, চিকেন চিলি ফ্রাইড মোমো। আমি বিশ্বজিৎ, আমার রাইড পার্টনার। এদিকে আছে অ্যালবিন, টিকা আর জুলেন। অ্যালবিন খেতেই ব্যস্ত ছিল, মানে প্রচণ্ড রকমের খেতে ভালোবাসে। এই খাবারটা তাসি ভিউ পয়েন্টের মধ্যে সবথেকে ফেমাস দোকানের, মানে বেস্ট খাবার যাকে বলে চিকেন চিলি ফ্রাইড মোমো। সবাই ট্রাই করতে পারেন যারা যাবেন। আমরা এখন দাঁড়িয়েছি তাসি ভিউ পয়েন্ট। এরপর যাব, এখান থেকে বেরোবো নর্থ সিকিম। এটা আমাদের বাইক, এই যে যেটা নিয়ে আমরা ট্রাভেল করব। হ্যালো, ট্রাভেল পার্টনার এ হচ্ছে অ্যালবিন আর টিকা রাইডার। হ্যালো গাইস, টিকা। এই চারজনের আমাদের নর্থ সিকিম ট্রিপ। ঠিক আছে, চলো নেক্সট। আমরা এবার নর্থ সিকিমের পথে। আমরা দুজন এগিয়ে আছি, আরও দুজন আমাদের যে পার্টনার আছে ওরা পেছনে রয়ে গেছে। বাট এনি হাউ যাচ্ছি তো এক জায়গাতেই, কভার আপ হয়ে যাবে। এখনও অবধি আমরা খারাপ রাস্তার সম্মুখীন হইনি। এখনও অবধি রাস্তা তো ঠিকঠাকই আছে, চলছে। আর সবথেকে বড় কথা হচ্ছে নর্থ সিকিম যাওয়ার পথে প্রচুর ছোট ছোট ঝর্ণা, যেটা মানে তুলনা হয় না। এত সুন্দর সুন্দর ঝর্ণা পড়ে, রাস্তা খুবই সুন্দর আছে। মাঝে মাঝে তো খারাপ রাস্তা থাকবেই, তবে যেহেতু আমরা এখনও মনসুনটা পুরোপুরি কাটিয়ে উঠতে পারিনি, তার জন্য যদি ওয়েদার সাথ দেয় তাহলে ট্যুরটা খুব ভালোই হবে আশা করা যায়। আর সবথেকে বড় কথা হচ্ছে গুরুদংমার লেক বাইক নিয়ে আসবো, এই স্বপ্নটা অনেক দিন ধরেই ছিল। কারণ অনেকবারই নর্থ সিকিম এসেছি, কিন্তু বাইক নিয়ে আসার সময় বা সুযোগ কোনোটাই হয়ে ওঠেনি। তো এইবার হয়েছে। সবটাই বলতে গেলে বিশ্বজিতেরও অনেকটা ইচ্ছা ছিল, আর আমার তো ইচ্ছা ছিলই। সেহেতু আমরা মোটামুটি তার পথেই চলেছি। দেখা যাক নেক্সট ট্যুরটা কেমন হয়। তো আর সবথেকে বড় কথা, বাইক রাইড করতে তো খুবই ভালো লাগে, সেটা যদি হয় পাহাড়ে। তো দেখা যাক। আমরা সিংহিক পেরিয়ে একটা জায়গায় এসে পৌঁছেছি। আর সত্যি কথা বলতে এত সুন্দর একটা জায়গা দেখে বাইকের চাকা আর না থেমে পারলো না। সত্যি দারুণ। এই পাশে আছে টিকা, আর এদিকে যে এই রাস্তার একটুখানি অবস্থা খারাপ ছিল। রাস্তার উপর দিয়েই জল বইছিল, তার মধ্যে দিয়েই গাড়ি যাচ্ছিল, একটু ভগ্নপ্রায় অবস্থা। নর্থ সিকিমের রাস্তা তো এরকমই, মানে পাহাড়ের রাস্তা যা হয় আর কি। তো এর মধ্যে দিয়েই আমাদের বাইকটা পার করতে হবে। এই একটা ব্রিজ, ওই জায়গাটায় গিয়ে ফটোশ্যুট করার জন্য। তো যথারীতি সবাই ফটোশ্যুটে ব্যস্ত ছিল। দেন ঠিক আছে, বাইকটাকে পার করি।
নাগা ফলস পেরিয়ে একটু দাঁড়িয়েও ছিলাম, একটু খিদে পেয়ে গিয়েছিল তাই খাওয়ার জন্য। আর দেন রাস্তার কাজ হচ্ছিল, আমরা একটা জায়গাতে আটকেও পড়েছিলাম, তার জন্য কিছু সময়টা নষ্ট হয়ে যায়। সন্ধে হয়ে গিয়েছিল। আর সন্ধেবেলা পাহাড়ি জায়গা, চারিদিকে কোনো আলো নেই, তারই মধ্যে রাইড। যাই হোক, সব মিলিয়ে একটা এনজয়েরই ব্যাপার ছিল। যেহেতু আমাদের দুটো বাইক ছিল, 4 জন ছিলাম। রাতে বিশ্বজিৎ একটু ভয় পাচ্ছিল রেকর্ড করার জন্য, তার জন্য আমরা অ্যালবিনকে দিয়েছিলাম, অ্যালবিনই ভিডিও শ্যুটটা করেছে। যাই হোক, সবটাই অ্যাডভেঞ্চারাস একটা ব্যাপার ছিল, মানে থ্রিলিং এক্সপিরিয়েন্স যাকে বলে। ঠিক আছে, কোনো প্রবলেম নেই। লাচেন পৌঁছতে আমাদের মোটামুটি বেজে গিয়েছিল, অনেকটাই সন্ধে হয়ে গিয়েছিল, প্রায় 7:30 বেজে গিয়েছিল। যাই হোক, অসুবিধা কিছু হয়নি। হ্যালো গাইস, অ্যাট লাস্ট আমরা লাচেন পৌঁছে গেছি। অলমোস্ট 7:30 বাজে এখন। আমরা অনেকটাই লেটে স্টার্ট করেছিলাম গ্যাংটক থেকে, 1টার সময়, তার জন্য লেট হয়ে গেল। তো আমাদের এবার হোটেলটা দেখাই। এটা আমাদের হোটেল, হিমালয়ান স্তূপা। তো ইন্টেরিয়ারটা দেখানো বাকি আছে, এটা দেখাই। তো লেটস গো। এটা হচ্ছে রিসেপশন। আর এই হচ্ছে আমাদের রুম, সুন্দর। আর এটা বাথরুমটা অসাধারণ এক কথায়। আর লাচেনের মতো হোটেলেও টিভি আছে, কিন্তু কে দেখবে টিভি। কাল তো আর্লি মর্নিং আমরা বেরিয়ে যাব গুরুদংমারের জন্য। আর আমার বেস্ট লেগেছে এই জায়গাটা, মানে জাস্ট অসাধারণ। অবশেষে 6.5 ঘন্টা রাইড করে আসার পর এই গরম ভাত, ডাল, আলু ভাজা ছিল আর চিকেন ছিল, মানে অমৃত যাকে বলে, অমৃত সমান। যাই হোক, খাওয়া শেষ করলাম। ঠিক আছে, চলো আমি ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতো। কাল আবার গুরুদংমারের জন্য বেরোবো, দেন নেক্সট ভিডিও ওখানেই। ঠিক আছে, বাই বাই, টাটা, হ্যালো, বাই বাই।